মিয়াকো কোম্পানির 2023 এর মডেল আর কি, একদম সম্পূর্ণ লেটেস্ট কালেকশন। 2023 এর মডেল, 2023 এর মডেল যেটা আসতেছে ওটা আপকামিং, এটা চলে আসছে। আগের ওভেনগুলো ছিল আপনার সিঙ্গেল গ্লাস মিয়াকোর, এখনকার ওভেনগুলো হচ্ছে আপনার এখানে একটা গ্লাস থাকবে, এখানে একটা গ্লাস থাকবে, লেজার লাইটটা দেওয়া আছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এই ওভেনটার আলাদা কিন্তু একটা ডাস্টবিন ট্রেও আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি দীপ্তি ফ্রেম থেকে দীপ্তি বলছি। দীপ্তি ফ্রেমে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি সুমাইয়া ট্রেডার্সে এবং আজকে আমি আপনাদেরকে দেখাবো মিয়াকো ব্র্যান্ডের ওভেন। ঠিক আছে, তার আগে এখানকার কার্ডটা আমি একটু শো করে দিচ্ছি। এটা হচ্ছে সুমাইয়া ট্রেডার্সের কার্ড এবং অ্যাড্রেসটা বলে দিচ্ছি 139, 140, 141 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা 1205। এখানে যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন সেটা আপনারা আমার কমেন্টের পিন পোস্টের ডেসক্রিপশন বক্সে সেই সাথে নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিওর স্ক্রিনে, যাতে তাদের সাথে আপনারা অনায়াসে যোগাযোগ করতে পারেন। তো আজকের এই ফুল ভিডিও জুড়ে আমাদেরকে হেল্প করবে মামুন। কেমন আছো? জি ভালো আছি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, গরমে একটু ভালো নাই। তোমার কি অবস্থা? এটা সবার ক্ষেত্রেই। তো আমরা কি গরমে কি হট হট জিনিস দেখবো ওভেন? এটা হচ্ছে আমাদের মিয়াকো কোম্পানির 2023 এর মডেল আর কি, একদম সম্পূর্ণ লেটেস্ট কালেকশন। 2023 এর মডেল, 2023 এর মডেল যেটা আসতেছে ওটা আপকামিং, এটা চলে আসছে অলরেডি। ওয়াও, এটা হচ্ছে মিয়াকোর মাল্টিফাংশন কনভেনশন কুকিং ওভেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটার ভিতরে আপনারা খাবার, কেক, বিস্কিট, পুডিং, পিৎজা, বার্গার, মুরগি গরম মানে মুরগি গ্রিল থেকে শুরু করে এভরিথিং সবকিছু এখানে করতে পারবেন। এটা হচ্ছে 265 ধরনের রান্না করা যাবে এটার ভিতরে। 265 ধরনের রান্না, ওকে। এটা হচ্ছে মিয়াকো কোম্পানির অরিজিনাল ভাবে এখন নতুন হয়ে ইনপুট হয়ে আসতেছে, সেটা হচ্ছে মালয়েশিয়ান এই ওভেনটা। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ওভেনটা ডাবল গ্লাস। আগের ওভেনগুলো ছিল আপনার সিঙ্গেল গ্লাস মিয়াকোর, এখনকার ওভেনগুলো হচ্ছে আপনার এখানে একটা গ্লাস থাকবে, এখানে একটা গ্লাস থাকবে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডাবল গ্লাসের একটা ওভেন। একটা গ্লাস পাচ্ছি, বাইরে একটা গ্লাস পাচ্ছি। এই ডোরটা ছিল আগে একটা গ্লাসের উপরে থাকতো, এখন ফিটনেসটা একটু বাড়িয়ে দেখা যাচ্ছে আপনার ডাবল গ্লাসের উপরে করা আছে। ওকে ওকে। আর এটার ভিতরটা একদম সম্পূর্ণ টেফলন নন স্টিকের ভিতরে কিন্তু করা, একটু দেখেন। এর ভিতরটা সম্পূর্ণ টেফলন নন স্টিকের এবং ভিতরে কিন্তু লাইট, এটা হচ্ছে লেজার লাইট, মানে যেটার সাহায্যে আপনারা খাবার যখন তৈরি করবেন যে ব্রাউন কালারটা, ওই কালারটা কিন্তু এখানে চলে আসবে। গ্যাস ওভেনে যখন আমরা মুরগি গ্রিল হতে দেখি বড় বড় রেস্টুরেন্টে, অবশ্যই মুরগি ঘুরে গ্রিল হয়, কাবাব করার সময় বাতাস করতে হয়। এটার ভিতরে সব ধরনের মানে অপশন দেওয়া আছে। এই যে ফ্যানটা এখানে ঘুরতেছে, এখানে লেজার লাইটটা দেওয়া আছে, এখানে লেজার লাইটটা দেওয়া আছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এই ওভেনটার আলাদা কিন্তু একটা ডাস্টবিন ট্রেও আছে। ওকে, এটা একটা ডাস্টবিন ট্রে আছে, এটার সাথে কিন্তু আরো অনেক অ্যাকসেসরি পার্টস আছে, আমি দেখাই দিব না, সমস্যা নাই। এটা কত লিটার আমরা পাচ্ছি এটা বলো? এটা ছোট, এটা হচ্ছে আপনার 30 লিটার। 30 লিটার, ওকে। আর এটার পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার 40 লিটার, মানে সেম ক্যাটাগরি, সেম সবকিছু থাকবে, লিটারটা হচ্ছে চেঞ্জ। এটার ভিতরটা দেখেন সেম স্টাইলে কিন্তু এটার সবকিছু একই জিনিস। যেমন আপনার লেজার লাইট দেখতেছেন, তারপরে আপনার ফ্যান দেখতেছেন, এভরিথিং। এটাও যা ভিতরে টেফলন ননস্টিক করা আছে। তাছাড়া আপনার এই ওভেনটার মূলত বিষয় হচ্ছে কি, যেমন আগের যে ওভেনগুলো ছিল মানে 2021-22 যে মডেলগুলো ছিল, সেগুলো ছিল সিঙ্গেল গ্লাস এবং নবগুলার এখানে কোনো গ্লাস ছিল না। এই আদি যুগের যেই মডেল আমরা দেখে আসতেছি 8-10 বছর ধরে, ওরকম ডিজাইন ছিল। এখনকার ডিজাইনটা হচ্ছে আপনার পুরাটাই গ্লাস, এখানেও গ্লাস কভার করা থাকবে, এখানেও গ্লাস কভার করা থাকবে। এখানে যেটা দেখতেছেন এগুলো প্রত্যেকটাই ডাবল গ্লাসের ওভেন। এটা 40 লিটার, এই যে লেখা আছে দেখেন অরিজিনাল মালয়েশিয়ান এই ওভেনটা। এটা 40 লিটার, এটা হচ্ছে আপনার 30 লিটার। ওকে, এটার ভিতরে কি কি করতে পারবেন এবং কিভাবে করবেন আমি আপনাদেরকে একটু দেখাই দিতেছি। এখানে তার আগে দেখাই দিই, যেখানে লেখা আছে দেখেন চিকেন, স্টেক, ফিশ ফ্রাই, কেক, পিৎজা। দেখা যাচ্ছে বাচ্চারা কিন্তু সুস্বাদু খাবার খেতে পছন্দ করে এবং আপনিও যদি নিজে একটু বানিয়ে দেন ঘরে, তাহলে বাচ্চাদের জন্য হেলদি হবে এবং নিজের কাছেও কিন্তু স্যাটিসফ্যাকশনের একটা বিষয় থাকে যে আমি কি খেলাম। আমরা দোকান থেকে যখন কিনে খাই দেখা যাচ্ছে অনেক সময় নিজেদের কাছে স্যাটিসফ্যাকশন থাকে না। তো আপনারা ঘরে বসে যখন মুরগিটা গ্রিল করবেন, ধরেন 2 কেজি একটা মুরগি
কিনে আনলেন, এখানে গেঁথে দিলেন। আমি দেখাই দিতেছি। ধরেন এটাই আমার হাতটাই যদি মুরগি হয়ে যায়, আজকে কি তোমার হাতরি মুরগি বানা এটার ভিতরে ঢোকা দিবা? হ্যাঁ হ্যাঁ, তো যদি ধরেন এখানে যদি, তখন কি হবে? আল্লাহ, এই দেখেন এটা ধরেন এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে মুরগিটা ধরেন এখানে গেঁথে দিলেন। আচ্ছা ধরেন দর্শক, ওর হাতই হচ্ছে একটা মুরগি এবং এই হাতটা আমরা আজকে এটার ভিতরে ঢুকাবো, মামুনের এই হাতটা দেখেন। আচ্ছা ধরেন এটা দিয়ে দিলাম এখানে, এই যে দিয়ে এটা টাইট করে দিলাম। এই যে মুরগিটাকে গেঁথে দিলাম। এখন আপনি এটা যদি এই যে মুরগিটা ভিতরে চলে গেল, এই যে দিয়ে দিলাম, এটা কিন্তু ঘুরে ঘুরে গ্রিল হবে। ওকে, একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। এই লাইট দিয়ে দিলাম ন্যাচারাল কালারের জন্য, এবং ফ্যানটাও ছেড়ে দিলাম। এই দেখেন এটা কিন্তু ঘুরতেছে। দেখা যাচ্ছে একটা গ্যাস ওভেন আমরা বাসায় 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে, এত স্পেস নাই রাখার জন্য। তো এটা দিয়ে কিন্তু আপনার বাসার সব ধরনের আইটেম কাজ এটা দিয়ে করতে পারবেন। এটা হচ্ছে আপনার 40 লিটারের যে সাইজটা, এটার ভিতরে কিন্তু 2টা মুরগি আপনারা পাশাপাশি গ্রিল করতে পারবেন। ওকে, এবং এটাতে এক্সট্রা একটা ডাস্টবিন ট্রে দেওয়া আছে, যেটা অন্য কোনো ওভেনে কিন্তু নাই। আপনারা কিন্তু এটা খেয়াল করবেন, এই ওভেনটা এখানে দেওয়া আছে। আর ভিতরটা হচ্ছে টেফলন ননস্টিক করা। টেফলন ননস্টিক হচ্ছে, দেখা যাচ্ছে মুরগি গ্রিল করতেছেন, তেল ঝোল এটা ছিটকে গেছে, স্টিল হলে লেগে থাকবে, টিস্যু দিয়ে ডলা দিবেন, এটা সব সময় নতুন থাকবে। এটা হচ্ছে আপনার সব সময় নতুন থাকবে, এবং এটা হয়ে যাওয়ার পর এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, আপনার বন্ধ করার দরকার নেই। ওকে, আবার যখন গ্রিলটা হয়ে যাবে, তো এটা হচ্ছে এটা আনার জন্য, এই যে দেখেন অটোমেটিকলি চলেও আসবে। আবার যখন আপনারা ফিশ গ্রিল করতে চান, ফিশ গ্রিল, বটি কাবাব, শিক কাবাব, জালি কাবাব, যেটা হোক, এই যে স্ট্যান্ডটা দেখতেছেন, এটা এখানে দিয়ে দিলেন। এখন আপনি কাবাবগুলো এখানে বিছিয়ে দিলেন, মাছটা এখানে বিছিয়ে দিলেন, টাইম টেম্পারেচার এখানে ক্যাটালগে সব লেখা আছে দিয়ে দিলেন। হয়ে যাওয়ার পরে এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এখন এটার পাশাপাশি দেখা যাচ্ছে কেক, বিস্কিট, পুডিং, পিজা, বার্গার, অনেকে অনেক জিনিসই তো বাসায় বানায়। তো বাসায় যারা ইউজ করে, মানে মাল্টিফাংশন ওভেন সম্পর্কে যারা জানে, তাদেরকে আসলে নতুন করে বোঝানোর দরকার নেই। এটা এখানে বসায় দিলেন। এখন 2 পাউন্ডের একটা কেক করেন, 3 পাউন্ডের একটা কেক করেন, ছোট কাপ কেক করেন, অ্যাজুরিস যেটা মনে চায় আপনাদের বেকিং আইটেম আল্লাহর দুনিয়ায় যা আছে সব এখানে করতে পারবেন আপনারা। টাইম টেম্পারেচার এই ক্যাটালগ বইতে সবকিছু লেখা আছে, তাছাড়া কোম্পানির ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। তো যখন করবেন আপনারা, হয়ে যাওয়ার পরে কিন্তু প্রত্যেকবারই এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই যে গ্লাসটা নিয়ে অনেকে ভয় পায়, আগে সিঙ্গেল গ্লাস অনেকে ভয় পাইতো যে ভেঙে যায় অথবা ফেটে যায়। এটা আপনি এইভাবে দেন, যত জোরেই দেন, ডাজন্ট ম্যাটার, কোনো প্রবলেম নেই। এটা ডাবল গ্লাসের ওভেন হচ্ছে, সম্পূর্ণ হেভি এবং কোয়ালিটিফুল ওভেন। আর এই দরজাটা কিন্তু আপনার হাইড্রোলিক সিস্টেম। এই দেখেন এটা কিন্তু হাইড্রোলিক, এভাবে লেগেও থাকবে এবং অটোমেটিকলি টানবে, অথবা যদি চান এভাবে এভাবে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। এটার যে কয়েলটা আছে মিয়াকো কোম্পানি থেকে, এটার যে কয়েলটা আছে, এই কয়েলটার জন্য কোম্পানি থেকে 2 বছরের ওয়ারেন্টি থাকবে। 2 বছরের ভিতরে যদি আপনার এই কয়েলটার কোনো প্রবলেম হয়, সম্পূর্ণ কোম্পানি আপনার কয়েল চেঞ্জ করে দিবে, এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টিও থাকবে। এখন এটা হচ্ছে আপনার 40 লিটার, এটা হচ্ছে 30 লিটার। অ্যাকচুয়ালি সেম কাজ, সেম সবকিছু। অ্যাকচুয়ালি যার বড় দরকার সে বড় নেবে, যার ছোট প্রয়োজন সে ছোট নেবে। এটার ওয়ারেন্টির সম্পর্কে তো জেনে নিলেন। এটার প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইস। মিয়াকোর মালয়েশিয়ার এই ডাবল গ্লাসের এই 40 লিটারের ওভেনটার দাম একদম রিজনেবল প্রাইস, মাত্র 7,850 টাকা। 7,850 টাকা। এটা কি দুটো একই প্রাইস? না, দুটো একই প্রাইস না, ছোটটার একটু দাম কম। 40টা হচ্ছে 7,850 টাকা, আর ছোট যেটা দেখতেছেন আপনারা, ছোটটা হচ্ছে আপনার 6,650 টাকা। ওয়াও, 6,650 এটাও একই সিস্টেম। জি, সেম জিনিস, সেম সবকিছু, শুধু এটা 30 লিটার, ওইটা 40 লিটার। 1100 টাকা, 1000 টাকা ডিসটেন্স হচ্ছে। এটা হচ্ছে 7,850 টাকা, এটা হচ্ছে আপনার 6,850 টাকা। এই হচ্ছে প্রাইস। আর এটা আমাদের ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। যারা দূর থেকে নেবেন অথবা শোরুমে এসে দেখে নেবেন, প্রবলেম নাই, তারা এই শোরুমে কিন্তু ডাইরেক্টলি চলে আসবেন। আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আমরা মূলত মিয়াকো কোম্পানির ডিলার, মিয়াকো, ডিজনি, রিকো, প্যানাসোনিক, এই 4টা কোম্পানির ডিলারশিপ আমরা। সুমাইয়া ট্রেডার্স 139, 140, 141 নম্বর দোকান, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্লাস, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা 1205। ওনার নাম হচ্ছে আব্দুর রহিম। 3টি নাম্বারটা এখানে অ্যাভেলেবেল ভিউয়ারদের জন্য করা আছে। তাছাড়া ওনার পার্সোনাল নাম্বার এখানে দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ সব অ্যাভেলেবেল করা আছে। যদি কেউ বুঝতে না পারেন
চিনতে যদি কোনো প্রবলেম ফিল হয় অবশ্যই ওনাকে ফোন দিয়ে আসতে পারবেন, আমাদের ওনার নাম্বার নাম এখানে সব কিছু দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। থ্যাংক ইউ সো মাচ। তো আমরা আজকে দেখে নিলাম 2023 সাল, মানে 2022 সাল এখনও শেষ হয়নি, শেষ হয়ে যাবে। তো 2023 সালের একদম মিয়াকোর একদম ব্র্যান্ড নিউ একটা ওভেন। হ্যাঁ, তো আপনাদের যারা যারা এখনও ওভেন কেনার কথা ভাবছেন তারা নিঃসন্দেহে মিয়াকোটা আপনারা চুজ করতে পারেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, আর হ্যাঁ একটা লাইক দিতে ভুলবেন না। যারা পেজ থেকে দেখছেন পেজটা একটা ফলো দিয়ে যাবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।